চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাচনে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে নবনির্বাচিত মেয়র সহ নয় জনকে বিবাদী করে আদালতে মামলা দায়ের করেছেন বিএনপির মেয়র প্রার্থী ডাক্তার সাদাত হোসেন। দুপুরে চট্টগ্রামের নির্বাচনী ট্রাইব্যুনাল যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ খায়রুল আমিনের আদালতে মামলাটি দায়ের করেন। বাদীর আইনজীবী, বার কাউন্সিলের সদস্য অ্যাডভোকেট দেলোয়ার হোসেন জানান, মামলায় আওয়ামী লীগ মনোনীত মেয়র প্রার্থী ও নতুন মেয়র এম রেজাউল করিম চৌধুরী, প্রধান নির্বাচন কমিশনার সহ নয় জনকে বিবাদী করা হয়েছে। এদিকে নির্বাচনে নানা অনিয়ম তুলে ধরে ডাক্তার সাদাত হোসেন ও তার আইনজীবীরা জানান, গত 27 ডিসেম্বর সিটি নির্বাচনে যে 22% ভোট গ্রহণ হয়েছে বলে নির্বাচন কমিশন ঘোষণা করেছে তা সঠিক নয়।